আমার সামনে যে অ্যাডজাস্ট ফ্যানটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডজাস্ট ফ্যানটা কত সুন্দর পরিষ্কার। এই অ্যাডজাস্ট ফ্যানটা একসময় কিন্তু এই জাতীয় নোংরা একটা ফ্যান ছিল। এই যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এই ময়লাগুলো সাবান বা জেট পাউডার ব্যবহার করলেও কিন্তু দ্রুত উঠতে চায় না। আপনারা কি করবেন? এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বোতল। এই বোতলের মধ্যে আছে ডিজেল। অল্প পরিমাণ ডিজেল একটা টিস্যু বা তেনা কাপড়ের মধ্যে নিয়ে ফ্যানের ময়লাগুলোর উপরে লাগিয়ে দিবেন। ঠিক আমি যেভাবে করে দিচ্ছি এভাবে করে দিয়ে দিবেন। এরপর ১০ মিনিট পরে একটি তেনা কাপড় দিয়ে আপনারা মুছা দিবেন। আমি শুধু আঙ্গুল দিয়ে ঘষে দেখাচ্ছি কিভাবে করে ফ্যানটি পরিষ্কার হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।